মুভিতে সাউন্ড ইফেক্ট দেওয়ার টেকনিক দেখলে তুমিও চমকাবে। নাম্বার 1, মুভিতে কাটা মাটিতে দৌড়ানোর সাউন্ড কিভাবে তৈরি করা হয়। প্রথমে একটা কাপড় নেয়, দেন ওটাতে জল ঢেলে দেয়, পরে এভাবে সাউন্ড তৈরি করে। নাম্বার 2, টিভিতে হৃদস্পন্দনের আওয়াজ তো আমরা সবাই শুনেছি, আর এর সাউন্ড কিছুটা এরকম কাপড় দিয়ে তৈরি করে। নাম্বার 3, মুভিতে হিরো ভিলেনকে ঘুষি মারতে দেখি, আর এর সাউন্ডটা কিছুটা এরকম মাংসকে ঘুষি মেরে তৈরি করা হয়। নাম্বার 4, সিনেমায় যখন গাড়ি ব্রেক করা হয় তার সাউন্ড কিছুটা এরকম তৈরি করা হয়। বাকি তুমি কিসের সাউন্ড তৈরি করতে পারো?